এখানে আমি র্যাম হিসাবে দেখেন রামেস্তা ব্র্যান্ডের একটি 8 জিবি গেমিং র্যাম বিল করছি DDR4 এর। আচ্ছা, হিটসিন সহ যেটা সহ DDR4 8 জিবি রামেস্তা ব্র্যান্ড 2666 পাঁচ। সেক্ষেত্রে এই প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা। আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা আবারও চলে আসলাম হচ্ছে লিনাক্স আইটি সলিউশন। বিশেষ করে যারা গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে চান, যারা দেখা যায় ভিডিও এডিটিং করতে চান বা দেখা যায় ফটোশপের আপডেটেড কাজগুলো করতে চান, তাদের জন্য খুব চমৎকার দুটো পিসি আমরা দেখাবো। একটা হচ্ছে 25,500 টাকা, একটা হচ্ছে 32,000 টাকার ভেতরে। তো এই পিসিগুলো আপনারা পেয়ে যাবেন লিনাক্স আইটি সলিউশন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে। এটা হচ্ছে আপনার সুবাস্ত আর্কিড আইসিটি ভবনের লিফটের 4-এ, দোকান নাম্বার হচ্ছে 421 422। তো আমাদের সাথে রাসেল ভাই রয়েছে। রাসেল ভাই আমাদেরকে পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে। বর্তমানে যে পিসিগুলো রয়েছে এগুলোর সাথে আপনার র্যাম কী দিচ্ছে বা আপনার কেসিংগুলো কী দিচ্ছে সব কিছুই আমরা বিস্তারিত জানাবো। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো রাসেল ভাই আজকে আমাদেরকে আরো মনে হয় দুটো গেমিং পিসি দেখাবেন। তো মোটামুটি একটা হচ্ছে বাজেট হচ্ছে আমরা যেটা আমাদের সামনে রয়েছে এটা হচ্ছে 25,500 টাকা। 25,500। আচ্ছা, এটাতে কি কি রয়েছে আমাদেরকে যদি একটু জানান। সাফল ভাই, এখানে মাদারবোর্ড হিসেবে চয়েস করছি আমি গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। আপনি দেখেন যে বেশিরভাগ সময় ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে করার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, এই মাদারবোর্ডটি গিগাবাইটের H110 110 আমি হবে। যদিও এটার সাথে প্রসেসর হিসেবে 6th জেনারেশন i3 বিল করছি, বাট আপনারা চাইলে এটাকে পরবর্তীতে Core i7 7th জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন আমি Core i3 6th জেনারেশন দিচ্ছি। আপনি তো মনে হয় 2-1 বছর পর আপনারা আপডেট করবেন, Core i5 লাগাবেন 7th জেনারেশন বা Core i7 7th জেনারেশন। মানে এটাতে i3 i5 i7 সবগুলো আপনারা চাইলে সাপোর্ট করবে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এখানে প্রসেসর হিসেবে দেখেন আমি এই ইন্টেলের Core i3 6th জেনারেশন একটা প্রসেসর। আচ্ছা, i3 6th জেনারেশন থাকছে ইন্টেলের, ওকে। জি, এখানে আমি র্যাম হিসেবে দেখেন রামেস্তা ব্র্যান্ডের একটি 8 জিবি গেমিং র্যাম বিল করছি DDR4 এর। আচ্ছা, হিটসিন সহ যেটা সহ DDR4 8 জিবি রামেস্তা ব্র্যান্ড 2666 বাস। 2666 বাসের স্পিডটা খুবই ভালো পাবেন যে আপনারা। এটা আসলে আমি আরো নরমাল র্যাম দিয়ে করতে পারতাম, তাতে আসলে বাজেটটা কমে আসতো, কিন্তু আসলে পিসির যে কোয়ালিটিটা বা কাজ কোয়ালিটি করে যে মজাটা সেটা আসলে পাওয়া যেত না। আমি আচ্ছা জন্য আসলে সবকিছু কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করি আর কি, কম বাজেটের ভিতরে। ওকে। তো আমরা এসএসডি হিসেবে চয়েস করছি দেখেন ওয়েস্টার্ন ডিজিটালের 240 জিবি একটি এসএসডি, অরিজিনাল এসএসডি। আচ্ছা, অরিজিনাল একটা যদি আমি কপিটা ইউজ করি 500 টাকা কমে যাবে, বাট এটা আমার রেপুটেশনটা খারাপ হবে, এই জন্য আমি করিনি। আমি একটা ব্র্যান্ডের অরিজিনাল এসএসডি এর সাথে বিল করেছি দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। ঠিক আছে, এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে খুব পপুলার ব্র্যান্ড V1 এর V1 এর একটি পাওয়ার সাপ্লাই। যদিও এখানে 550 ওয়াট লেখা আছে সাইবুল ভাই, বাট এটা 350 ওয়াট জেনুইন আছে। 350 ওয়াট জেনুইন রয়েছে। আছে, আচ্ছা, এবং এটা গেমিং পাওয়ার সাপ্লাই বড় ফ্যান সহ, বড় ফ্যান ঠিক আছে, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা। ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। এটার সাথে আমি কেসিন হিসেবে দেখেন সেভওয়ের একটি কেসিন। এই কেসিনটা খুব পপুলার একটি কেসিন, সেভওয়ের, কিন্তু এটা কিন্তু দেখেন 8GB লাইটিং রয়েছে। এটা 7টা কালার চেঞ্জ হচ্ছে, এবং আপনি চাইলে যে কোনো একটা কালার স্টিল নাও মানে স্টিল করে রাখতে পারবেন, এবং আপনি যে কোনো ভাবে লাইটটা চেঞ্জ করবেন, অফ করেও রাখতে পারবেন। আচ্ছা, অফ করেও রাখা যাবে। দেখা যাচ্ছে লাইট না চাইলে আপনারা অফ করে রাখতে পারবেন। খুব সুন্দর একটি কেসিন, এবং খুব মানে আমার কাছে খুব ভালো লাগে। আমি জানি না কাস্টমারদের মানে চাহিদারও কিন্তু এটা মোটামুটি শীর্ষে রয়েছে। জি। আচ্ছা, ওকে। এবং এটার সাথে আমি মনিটর হিসাবে দেখেন গিগাসনিকের 19 ইঞ্চি এলইডি মনিটর আমি এটার সাথে বিল করেছি। আচ্ছা, এলইডি মনিটর থাকবে 19 ইঞ্চির। এটার সাথেও 1 বছরের মনে হয় ওয়ারেন্টি। 1 বছর ওয়ারেন্টি আছে, জি। আচ্ছা আচ্ছা, ওকে। এবং আমি এখানে কিবোর্ড মাউস হিসেবে দেখেন আমি এইচপি ব্র্যান্ডের একটি 8 জিবি কিবোর্ড মাউস বিল করেছি এর সাথে। আচ্ছা, 8GB কিবোর্ড মাউসটা থাকবে, এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের হবে। জি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই টোটাল পিসিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 25,500 টাকা। সাথে আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তো আসলে অনেকেই ঢাকার বাইরে থাকে, যারা নিতে চায়, আপনারা তো দেখা যাচ্ছে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা জানি যে ডেলিভারি দিচ্ছেন। আর যারা ঢাকায় রয়েছেন তারা তো মানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ঢাকায় যদি কেউ হোম ডেলিভারি চায়, আপনারা কি ঢাকায় হোম ডেলিভারি দিচ্ছেন কিনা? ঢাকায়ও বা আশেপাশে হলে আমরা দেওয়ার চেষ্টা করি, তবে ঢাকার ভিতরে যারা আছে তারা আইসা দেখে শুনে নেওয়াটাই বেটার। আচ্ছা, যেহেতু ঢাকায় রয়েছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো আপনার লোকেশনটা একটু বলে দিবেন, ইজি লোকেশন, কেউ
যদি সরাসরি আসতে চায়? আপনাদের সর্বপ্রথম এলিফ্যান্ট রোড আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোডে এসে আপনি আমাদের মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 422 নাম্বার আমাদের শপ। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো আমরা যেই কাস্টমাইজ করে যদি কেউ নিতে চাই, যে আপনারা তো 8GB RAM দিয়েছেন, আমি যদি 16GB করে নিতে চাই করতে পারবে। উনি যে প্রসেসর চেঞ্জ করে উনি i5 নিতে চায়, i7 নিতে চায়, সেটা নিতে পারবে। জাস্ট আপনাদের একটু কথা বলে প্রাইসটা হয়তোবা একটু বাড়ালে বাড়তে, আর না কমাতে চাইলে কমবে। তো মোটামুটি এইটা হচ্ছে আমরা 25,500 টাকারটা আমরা দেখালাম। এরপর আমরা দেখাবো আপনাদেরকে 32,000 টাকার আরো একটা পিসি রয়েছে, সেটা এখন আমরা দেখাবো। সো যেটা বলছিলাম অলরেডি কিন্তু আমরা এরপরে যেটা রয়েছে আমাদের 32,000 টাকার যে গেমিং পিসিটা, এটা আমরা দেখাবো গ্রাফিক্স কার্ড সহ। তো রাসেল ভাই, এটাতে কি কি রয়েছে আমাকে যদি একটু বলেন। যারা একটু গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই পিসিটি। যারা একটু ভিডিও এডিটিং বা ইউটিউবিং, গ্রাফিক্স ডিজাইন অথবা ফ্রিল্যান্সিং করতে চান এবং পাশাপাশি গেমসও খেলতে চান, তাদের জন্য এই পিসিটা। আমি এই পিসিটা আপনাদের বিল্ড করে দেখাবো। এখানে আমি মাদারবোর্ড হিসেবে দেখেন চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের একটি H110 একটি মাদারবোর্ড। আচ্ছা আচ্ছা, H110 হবে এই মাদারবোর্ডটা থাকবে, মাদারবোর্ড। ওকে। এবং আপনারা জানেন যে গিগাবাইট ব্র্যান্ডটা খুব পপুলার একটি ব্র্যান্ড এবং জনপ্রিয়তার শীর্ষে আছে এটা। এজন্য আমি গিগাবাইট দিয়ে বেশি বিল্ড করার চেষ্টা করি। ওকে। এবং এখানে প্রসেসর হিসেবে দেখেন আমি চয়েস করেছি ইন্টেল কোর i5 6 জেনারেশন। আচ্ছা, i5 এর 6 জেনারেশনের প্রসেসরটা থাকবে। আপনারা খুব ভালো করে জানেন যে কোর i5 হলে ভিডিও এডিটিং বা গেমিং বা ফ্রিল্যান্সিং করতে খুব ভালো হয়। এজন্য আমি কোর i5 রাখার চেষ্টা করছি এখানে। তো এখানে র্যাম হিসাবে চয়েস করছি রামেস্তা ব্র্যান্ডের একটি 8GB হিটসিন সহ গেমিং র্যাম। আচ্ছা, 8GB হিটসিন সহ DDR4 গেমিং র্যাম 2666 বাস। 2666 বাসের থাকবে এটা রামেস্তা ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে আমি এসএসডি হিসাবে 240GB ওয়েস্টার্ন ডিজিটাল এটি অরিজিনাল এসএসডি বিল করেছি এর সাথে। আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন ডিজিটালের অরিজিনাল এসএসডি থাকবে। যে এখানে স্লো করার মতো কোনো জিনিস আমি ইউজ করিনি, সবগুলোই ফাস্ট হওয়ার জন্য যা যা লাগে আমি তাই করেছি। আপনারা চাইলে পরে এটাকে নিজের মতো করে আপডেট করতে পারবেন, বাট আমি যেভাবে করেছি তাতে মনে হয় না যে আর আপডেট করা লাগবে। তারপরে যদি আরো হাই প্রোফাইলের কাজ করেন সেক্ষেত্রে র্যাম একটা বাড়াইতে পারেন, ঠিক আছে, তাহলেই এনাফ। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আমি গ্রাফিক্স কার্ড হিসেবে কালারফুলের একটি গ্রাফিক্স কার্ড আনার চেষ্টা করছি। দেখেন, আপনারা জানেন যে মার্কেটে এখন গ্রাফিক্স কার্ডের দাম অনেক আগুনের মতো হয়ে গেছে। তো তারপর আমি চেষ্টা করছি কালারফুলের GT 710 2GB একটি গ্রাফিক্স কার্ড এটার সাথে বিল্ড করার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, 2GB একটা গ্রাফিক্স কার্ড থাকবে, ওকে। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ভেলুটপ ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। ভেলুটপ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, আপনারা জানেন যে ভেলুটপের পাওয়ার সাপ্লাইগুলো খুবই ভালো, 2 বছরের ওয়ারেন্টি থাকে যাতে, ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ভেলুটপ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। এবং কেসিনটা দেখেন সাহুল ভাই, আমি গেমিং কেসিন দেওয়ার চেষ্টা করছি এখানে। ভেলুটপ ব্র্যান্ডের 8GB সহ, সামনে দুটো কুলিং ফ্যান থাকবে আর হচ্ছে পেছনে একটা কুলিং ফ্যান থাকবে। এটা দেখা যাবে, এটা চার্জ জাতীয় একটা আছে ট্রান্সপারেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। ওকে, এর সাথে মনিটর হিসেবে আমরা গিগাসনিকের এলইডি একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর আমি বিল্ড করেছি। 19 ইঞ্চির একটা মনিটর থাকছে, খুব চমৎকার। আসলে এটা অনেকেই বলেন যে ভাই এটা চেঞ্জ করে এইচপি বা ডেল নিতে পারবে কিনা। আপনারা সব ধরনের চেঞ্জ করতে পারবেন। আসলে আমি বাজেটটা কমানোর জন্য এটা চেষ্টা করি এবং মিডিয়াম বাজেটের মধ্যে যেটা আসলে ভালো ওইটাই দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা চায়না মনিটর হইলেও গিগাসনিক খুব ভালো একটা পপুলার ব্র্যান্ড এবং এটা অনেক ভালো। আমি এই পর্যন্ত অনেক বিক্রি করছি, কয়েকশো পিস বিক্রি করছি, আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা পাইনি, ওর বড় কোনো প্রবলেম পাইনি আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং এর সাথেও আমরা কিবোর্ড মাউস হিসেবে দেখেন RGB একটি কিবোর্ড এবং একটা মাউস HP ব্র্যান্ডের, ওকে, 8GB একটা কিবোর্ড মাউস কিন্তু থাকছে, খুবই চমৎকার। সেক্ষেত্রে এই প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা, আর সাথে এটার ওয়ারেন্টি থাকছে হচ্ছে ফুল পিসিটার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যাই হোক রিপ্লেসমেন্ট, কোনো দেরি করব না এবং আমরা সময়ও নেব না, সাথে সাথে চেঞ্জ করে দেব। আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা নিতে চায় আপনারা তাদেরকে কিভাবে দিচ্ছেন? আমরা 64 জেলায় মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম 2040 টাকা আমার বিকাশ নাম্বারে পেমেন্ট করবেন। দেন নাম, মোবাইল নাম্বার, লোকেশনটা আমাকে মেসেজ করে দিবেন। ওই 2000 টাকা মাইনাস করে বাকি যে টাকাটা থাকে এটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাবো। আপনারা মাল হাতে পেয়ে বাকি পেমেন্টটা করে দেবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে যার যেমন প্রয়োজন, এছাড়াও আরও অনেক পিসি রয়েছে, আপনারা কিন্তু সেগুলো তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।